জায়গাটা ভিউটা ফটোগ্রাফির জন্য আর মানে ছবি তোলার জন্য খুব ভালো। এই যে রাস্তাটা আমরা গাড়ি করে এলাম সোজা চলে গেছে, খুব সুন্দর। আমার ডান দিকটা দেখুন একদম পুরো গভীর অরণ্য যাচ্ছে। কেমন লাগছে অয়ন? পুরো ভেতরটা কিন্তু অন্ধকার এবং এই সুন্দর ভিউটা কিন্তু দারুণ, অসাধারণ। এবার এর মধ্যে মেঘ ঢুকে আছে, দেখুন কি অসাধারণ ভিউ। রোদ্দুরও ঢুকছে, মেঘও ঢুকছে, আর ভেতরটা পুরো অন্ধকার, কারণ বেসিক্যালি এখানে তো সূর্য আলো ঢুকতেই পারে না বিশাল বিশাল পাইন গাছের জন্য। এখন একটুখানি চা খাবো, চা খেলে একটু শরীরটা গরম হবে। বাইরে বেশ ঠান্ডা আছে এবং এখানে খুব মানে আমরা তো মেঘের ওপর দিয়ে এলাম, তো কানে খুব ঠান্ডা লেগেছে হাওয়া, তো একটুখানি না হলে হবে না। এখন একটু চা বিরতি, বসেছি কিছুক্ষণের জন্য, ঋষভে রয়েছি। তো এটা হয়ে গেলে নেক্সট আমরা এখান থেকে বেরিয়ে যাবো, করে আবার আমাদের হোমস্টে যেখানে উঠেছি বোর্ডিংয়ে ওখানে চলে যাবো, সেখানে গিয়ে লাঞ্চ করবো। আর ওই যেতে যেতে যে কটা সাইট সিন দেখানো যায়, খুব ভালো লাগছে। পয়েন্ট কেমন লাগছে? পাইন গাছটা কিরকম লাগলো? পাইন গাছের ফরেস্টটা স্টার্ট। এই যে পুরো রক স্ট্রাকচারটা দেখছেন, যে পাহাড়ের যে ধাপটা, তো এইখানে এটা কিন্তু গ্রানাইটের, ঠিক আছে। এবং এখানে যে সয়েলটা আছে সেটা হচ্ছে হিমালয়ান সয়েল, হিল সয়েল, ঠিক আছে। তো চারিদিকে এখানে মানে অনেক বছর ইরোশনের ফলে এই ল্যান্ডস্কেপটা হয়েছে। ওইদিকে যে ওয়াটারফলসটা দেখছেন, বর্ষাকালে তো এটা সাংঘাতিক রকম জলের ফ্লো থাকে, কিন্তু এই সময় তো জলের ফ্লো অনেক কম, যেহেতু একটা শুষ্ক মানে আমরা এখন উইন্টার সিজনে তো না, এটা হচ্ছে আমরা ড্রাই সিজনে এসেছি। তো বর্ষাকালে অগস্ট মাসে, সেপ্টেম্বর অক্টোবর এই সময় আসলে জলের ফ্লোটা অনেক বেশি থাকে, আর সেই জন্য এখানে কিন্তু রক ইরোশনও খুব বেশি হয়, যেটা হয়তো আশেপাশে আপনি দেখতে পাবেন যে রক ইরোশনের একটা ব্যাপার রয়েছে। তো জায়গাটা জিওগ্রাফিক্যালি কিন্তু খুব সুন্দর। আর আশেপাশে এই যে এরিয়াটা রক স্ট্রাকচারগুলো দেখছেন, এটা পুরোটা একটা ভ্যালি। এটা ডুকা ওয়াটারফলস, যেটা নাম হচ্ছে ডুকা মানে এটা হচ্ছে আমরা যেখানে রয়েছি, খুব সুন্দর সুন্দর এখানে ফুলের গাছ আছে এবং এগুলো হচ্ছে এখানকার সিজন, এই সময় হয়। তো দারুণ একটা ভিউ। ম্যারিঙ্গা তো সবই বেসিক্যালি ন্যাচারাল ভিউটাই বেশি। এখানে প্রচুর হোমস্টে রয়েছে, এখানে আমরা প্রচুর ক্ষেত দেখলাম, পাহাড়ি গ্রাম এবং অনেক পুরনো গ্রাম। এবং এখনকার এই গ্রামের যারা লোকজন যারা বাস করে, তারা বেশিরভাগই কী করে, তারা ওই হোমস্টে করে, যাতে একটা মেনটেন হয়, তাদের একটা বাণিজ্যিক একটা ইনকামেরও জায়গা। তো খুব সুন্দরভাবে তারা প্রত্যেকটা, অনেক বাড়িতে দেখলাম, প্রায় অলমোস্ট সব বাড়িতে একটা হোমস্টের একটা কনসেপ্ট রয়েছে, সেখানে থাকা, খাওয়া, অ্যারেঞ্জমেন্ট, ঘুরতে যাওয়া সমস্ত কিছু করা যায়। আর এখানে ভিউ খুব সুন্দর, মানে শান্তিপূর্ণভাবে যদি থাকতে চান, যদি প্রকৃতিকে এনজয় করতে চান, তো ম্যারেনগাঁওটা খুব ভালো। পাহাড়ে এরকম অনেক গ্রামই রয়েছে, তো তার মধ্যে এটা ওয়ান অফ দ্য বেস্ট। তো খুবই ভালো লাগলো। আর ডুকা ফলসটা দেখলাম, যদিও জলের ফ্লোটা এখন খুবই কম, বাট স্টিল
খুবই এনজয় করার মতো। তো যাই হোক, তো আমরা আরও ঘুরতে থাকবো, আপডেট দিতে থাকবো, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্টস তো করবেনই। আর পাহাড়ে আসলে অতি অবশ্যই সুরেন্দ্রের কন্ট্যাক্ট নাম্বার আমি সব ডিটেলস দিয়ে দেবো। তো সমস্ত কিছু ডিসক্রিপশন বক্সেও ডিটেলস থাকবে, ফোন নাম্বার। ও রাস্তাঘাট খুব ভালো চেনে এবং জায়গাগুলো খুব ভালো জানে, খুব সুন্দরভাবে ঘোরাবে। আর আমাদের এই চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা ক্লিক করবেন, যাতে নতুন যখনই কোনো ভালো ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে আসছে। থ্যাংক ইউ।